কেন কাক কালো হয়ে গেল এর পেছনে লুকিয়ে আছে এক অবাক করা কাহিনী। অনেক পুরনো সময়ের কথা, যখন জঙ্গলে ঋষিমুনিরা তপস্যা করতেন এবং প্রকৃতির মাঝে শান্ত জীবন কাটাতেন। এমনই এক মহান তপস্বী ঋষির আশ্রম ছিল জঙ্গলের মধ্যে। তার আশ্রমের আশেপাশে অনেক পশু পাখি বাস করত। তাদের মধ্যেই ছিল এক খুব সুন্দর সাদা কাক। সে খুব বুদ্ধিমান ছিল এবং ঋষি তাকে বিশেষ স্নেহ করতেন। একদিন ঋষি তাকে ডেকে বললেন, হে কাক, এই পৃথিবীর কোথাও অমৃত লুকিয়ে আছে, তুমি তার খোঁজ করো। কিন্তু মনে রেখো, তোমার শুধু জানতে হবে অমৃত কোথায় আছে, তোমাকে অমৃত পান করা যাবে না। কাক মাথা নত করে বলল, গুরুদেব, আমি আপনার আদেশ পালন করব। এরপর সে অমৃতের খোঁজে বেরিয়ে পড়ল। পাহাড়ে গেল, জঙ্গলে ঘুরল, নদী ও গুহায় খুঁজতে লাগল। মাস কেটে গেল, কিন্তু কাক হাল ছাড়ল না। প্রায় 1 বছর পরে সে অবশেষে অমৃত খুঁজে পেল। অমৃতের জ্যোতি দেখে সে বিস্মিত হয়ে গেল। তার মনে পড়ল গুরুদেবের কথা, অমৃত পান করবে না। কিন্তু তখনই তার মনে লোভ জেগে উঠল। সে ভাবতে লাগল, যদি আমি এই অমৃত পান করি তাহলে আমি অমর হয়ে যাব, আমার কখনো মৃত্যুর ভয় থাকবে না। ধীরে ধীরে লোভ তাকে গ্রাস করল এবং শেষ পর্যন্ত সে অমৃত পান করে ফেলল। অমৃত গলা দিয়ে নামতেই সে নিজের ভুল বুঝতে পারল। সে তৎক্ষণাৎ উড়ে ঋষির কাছে গিয়ে বলল, গুরুদেব, আমার বড় ভুল হয়ে গেছে, আমি আপনার আদেশ ভেঙে ফেলেছি। কথা শুনে ঋষি ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, তুমি তোমার অপবিত্র ঠোঁট দিয়ে অমৃতের পবিত্রতা নষ্ট করেছ। এখন থেকে পুরো মানবজাতি তোমাকে অশুভ মনে করবে। তারপর তিনি তাকে অভিশাপ দিলেন, আজ থেকে মানুষ তোমাকে অশুভ ভাববে, সব পাখির মধ্যেও তোমাকে ঘৃণা করা হবে। কিন্তু পরে ঋষি আবার বললেন, যেহেতু তুমি অমৃত পান করেছ, তাই তোমার স্বাভাবিক মৃত্যু হবে না, তুমি অসুস্থও হবে না, বুড়োও হবে না, তোমার মৃত্যু কেবল দুর্ঘটনার মাধ্যমেই হবে। এরপর ঋষি আরেকটি কথা বললেন, বছরে এক সময় এমন আসবে যখন মানুষ তোমাকে সম্মান দেবে। পিতৃপক্ষের 16 দিনে তোমাকে পূর্বপুরুষদের দূত মনে করে আহার দেওয়া হবে। এরপর ঋষি কাকটিকে নিজের কমণ্ডলের কালো জলে ডুবিয়ে দিলেন। যখন সে বাইরে এলো, তার সুন্দর সাদা রং কালো হয়ে গিয়েছিল, আর তখন থেকেই পৃথিবীতে কাকের রং কালো হয়ে গেছে। এই গল্পের শিক্ষা, লোভ মানুষকে ভুল পথে নিয়ে যায়। যে ব্যক্তি নিজের দেওয়া কথা ভাঙে, তাকে তার ফল ভোগ করতেই হয়। তাই সবসময় বড়দের কথা মানো, লোভ থেকে দূরে থাকো, ভালো কাজ করো।